বুঝলা? গঞ্জা গঞ্জা আপা বলছে না কয় কি নষ্ট করে দিমু কিন্তু দেখো, তুমি যে আমার বাড়ির সামনে এত বড় একটা গেট করছো, খুব সুন্দর কাম করছো। এই গেটটা আমার পছন্দ হয়েছে। ফাদার কোন সমস্যা হইছে? না না না, কোনো সমস্যা নাই, তুমি ওখানে বসে খাও। গেলাম। এই ওর ধর ধর ধর, ওখানে খারাপ। এখন দেখো, গেটটা আমার পছন্দ হয়েছে, এইটা আমার প্রয়োজন, তুমি এইটা আমারে দেবা। যদি বাদ দেই ওই আরে উঠে দাঁড়া কর, আর তোরা চুপ থাক। হন, আমরা কিন্তু 6 ভাই না, ওরা 5 ভাই, আমি একজন 6 জন। আমার কিন্তু একটু জোর আছে। কির জোর? ওই আমার কির জোর আছে? গাঞ্জার জ্বর সবাই সবাই কয় কি? এই খানা হইলে, এই আরে লেবু খাও, লেবু খাও। টের পাইছো কির জোর? তোমার ঘরে কিন্তু একটু যুবতী মাইয়ে আছে, ওলা কিন্তু মায়েরই একটা বানাইছি। তুই জমি না দিলে ওই, সব ধর। খাইলাম তুমি যাইয়া তোমার ঘরালার লগে বুঝ করো, আর এর জমির দলিল আমার জন্য নিয়ে আবা। জমির দলিল দিলো এটা আমার, না দিলো এটা আমার, আমার মানে আমার। যাও হন, ওই আমার সাথে আয়। কি বুঝলা? গাঞ্জা গাঞ্জা ওই ওই ওর কইছ না লেবুর রস খাওয়াইতে, লেবুর রস খাওয়াস নাই ওরে, এত উল্টো পাল্টা কথা কয়। এটা দেখছো যে এটা লাডি, একটা লাডি ভাঙা সম্ভব, 2টা ভাঙা সম্ভব, কিন্তু 5-5টা ভাঙা অসম্ভব। তার মানে কি? তার মানে লাডি গুলো শক্ত। খোটা চুপ থাক। আমি বাইরে খালি খর খর করেন কি লিগা? আমি ভুলে গেছেন ভাই খর হয়েছে কি লিগা? আমার প্রেমিকের মায়ের লগে প্রেম করতে যাই তো ভাই খর হয়ে গেছে। এই বাদ দে বাদ দে, ফালতু কথা বাদ দে। এই তোকে বড় ভাইয়ের বিয়ে কালকে, আমরা সবাই বউ আনতে যাবো, তোর সবাই রেডি থাইস। আজকের সভা এখানেই সমাপ্ত। এই সবাই থাম থাম, চলে আইছি, সবাই সামনে আয়, সামনে আয়। মাবুয়ার পর তুই পিছ পিছ আড়ো। আসসালামু আলাইকুম বেআই। তোমার কথা আমার মাইয়া বিয়ে দেবো না, তোমরা মানুষের সাথে জোর জুলুম করো। একসের কালা দমে মারে ধরো, সোজা ধরো, যাও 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 যাও। আব্বা বলছে না কয় কি বেআই, পুরনো জামা কাপড় দেখে অপমান করলেন, আমাকে পুরনো ইতিহাস মনে হয় জানেন না। আব্বা আমরা খালি অর্ডার দেওয়ার মায়ের খাই দেবো। ওই মাইয়ে নিয়ে গিয়া। ফাদার সিনওয়া মিটিং গাটা ডেইলি 3 বার হয়, হি সেট আপ মি। নষ্ট করে দিমু কিন্তু সারা জীবন তো পাঁচ পোলা লইয়া বলতে আইছো, পারলে 1v1 আসো। যদি জিততে যাইতে পারো মায়ের সাথে মায়ের মায়েরও দিয়ে দেবো। আব্বা আমি থামেন, ব্যাপারটা আমরা দেখতেছি। না, আমারটা আমি। ফাদার না, আমি ঠিক আছি, আমি ওরই দেখতেছি। ফাদার ফাদার যা যা হিন্দা যা, আইসে মাইয়ে নেতে গায়ে নাই সাইরেনার বল, এর মধ্যে মায়ের মায়েরও নেতেছে।